হাই ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে বুধবার। তো সকাল 10টা বেজে গেছে এখন। আর চলো আমি আজকে আবার নতুন একটা ব্লগ স্টার্ট করলাম। তোমরা অবশ্যই পাশে থেকো, পুরো ব্লগটা দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। আর চলো আমি এখন কি করতে বসেছি দেখো। আমি এখন এই যে সবজি কাটতে বসেছি। আজকে বাজার গেছে, এখনও আমার বর বাজার থেকে আসেনি। আর এই যে দেখো ফুলকপি ডাঁটা রয়েছে। আমি আজকে ফুলকপি ডাঁটা, আলু, বেগুন আর বড়ি দিয়ে একটা সবজি বানাবো। আর ঠিক আছে, যারা যারা জানো না এই সবজিটা রান্না করতে, চলো তোমরা আজকে সঙ্গে থেকো। তোমাদের জন্য আজকে ভিডিওটা, তোমরা অবশ্যই এটা দেখে শিখতে পারবে কিভাবে এই ফুলকপি ডাঁটা একটা সুন্দর একটা সবজি করা যায়, খেতে খুব টেস্ট হয়। চলো আমি এটা এখন কেটে নিই। আর এই দেখো বন্ধুরা, এখন কাটতে বসবো তো দেখলাম তো আমার মানে হাজব্যান্ড ও বাজার নিয়ে চলে এসেছে। চলো দেখি ও কি কি বাজার আজকে নিয়ে এলো, সেগুলো আগে দেখে নিই, তারপরে আমি এখন সবজিটা কাটবো। এই দেখো মাছ এনেছে, আর ভোলা মাছ এনেছে। আমি ভাবলাম যে ফুলকপি মাছ আলু দিয়ে ঝোল করব, রুই মাছ আনলে, কারণ প্রায় সময় ও ওই রুই মাছ, পোনা মাছ এইসবই আনে। তো আজকে দেখলাম ভোলা মাছ এনেছে। আর দেখো চালতা এনেছে, আর দেখি কি এনেছে ঢালি। এই দেখো পেঁয়াজ, টমেটো, আর হচ্ছে বাঁধাকপি এনেছে, রসুন, আদা, এইসব সমস্ত কিছু সবজি এনেছে। চলো এগুলোকে সব আগে গুছিয়ে নিই, গুছিয়ে পরিষ্কার করে তারপরে আমি এখন সবজিগুলো কেটে নেবো। আর এই দেখো সমস্ত কিছু সবজিগুলো আমি রেখে দিয়েছি গুছিয়ে। ফুলকপিটা আর কাটবো না, নিয়েছিলাম কাটবো বলে, তো কাটবো না। চলো চালতাটাও আজকে রেখে দিলাম। আজকে আমি রান্না করব এই ফুলকপির ডাঁটার সবজিটা করব, আর হচ্ছে মাছের ঝাল, ডাল, আর হচ্ছে ভেন্ডি এনেছে, ভেন্ডির একটু টক করব তেঁতুল দিয়ে। এটাই হচ্ছে আজকে দুপুরে মেনু। চলো আজকে আমি এখন এই ফুলকপি ডাঁটাটা এইভাবে কাটি, তোমরা এইভাবে কেটে নেবে। কিভাবে আমি কাটছি তোমরা দেখো, এইভাবে তোমরা কেটে নিও। কেটে আমি এখন সমস্ত সবজিগুলো কেটে নিই, তারপরে রান্না করব। দেখো এরকম সরু সরু করে ফুলকপি ডাঁটাগুলো ফার্স্ট কেটে নিচ্ছি আমি। আর এই দেখো বন্ধুরা, বেগুনটাকে আমি এরকম লম্বা লম্বা করে কেটে নেবো। আর আলুও ঠিক এইভাবেই সরু সরু, যেমন আলু ভাজার কাটা হয় ওরকম কেটে মাঝে একটা ছিয়া দিলেই হয়। দেখো বেগুনটা এইভাবে কাটছি, তোমরা ওইভাবে কেটে নেবে।
আর এই সবজিতে আমি একটা টমেটো দেবো, আর একটু আদা, দুটো পেঁয়াজ, আর 2-4 কোয়া রসুন, মানে বেশি না, এগুলো দিয়েই আমি এই সবজিটা রান্না করব। আর এই দেখো বন্ধুরা, সবজিটা কাটা হয়ে গেছে, এখন আমি পরিষ্কার করে ধুয়ে নেবো। ধুয়ে নুন হলুদ দিয়ে আমি সেদ্ধ করতে দিয়ে দেবো। আর এই দেখো বন্ধুরা, এটা সেদ্ধ হোক, তার মধ্যে আমি যে মশলা দেবো সেটা করে নিই। এখানে দেখো আমি সর্ষে নিয়েছি, জিরে আর আদা রসুন, এটাকে একসঙ্গে এখন আমি বেটে নেবো। আর দেখো বন্ধুরা, তোমরা শিল নোড়াতে না বেটে তোমরা মিক্সিতেও করে নিতে পারো। এখানে জিরে গুঁড়া, সর্ষে গুঁড়ো দিয়ে দিতে পারো, আর আদা রসুনটাও মানে মিক্সিতে করে নিতে পারো, কিন্তু আমি এখানে শিল নোড়াতেই বেটে নিচ্ছি। দেখো রান্নাঘরটা আমার খুব ছোট, তাই আমি এখন উপরটাতেই শিল নোড়া রেখে আমি এখন মশলাটা করছি। আমার খুব অসুবিধে হয় রান্না বান্না করতে, জায়গাটা তো খুব ছোট তাই। আর দেখো বন্ধুরা, মাছটা এখন আমি ধুয়ে নিই। ওই সবজিটা তো এখন সেদ্ধ হতে একটু সময় লাগে, তাই আমি একটু এখন মাছটা যেটা ধুয়ে নিই, পাশে নুন হলুদ মাখিয়ে একটু রেডি করে রাখি, ওইটার পরে এটা করে নেবো। বাইরে জুতো খুলো। রান্নাটা না আমি পুরো সাদা তেলে করবো, এখানে সরষের তেল লাগবে না। চলো, কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিই, দিয়ে বড়িগুলো ফার্স্ট ভেজে নেবো। আর এই তেলে আমি ফোড়ন হিসেবে 5 ফোড়ন আর একটা শুকনো লঙ্কা কেটে দিয়ে দিলাম। দেখো 5 ফোড়নটা ভাজা হয়ে গেছে, এরপরে আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, এরপরে দেবো দেখো একটা টমেটো কেটে রেখেছিলাম, ওটা আমি এর সঙ্গে এখন দিয়ে দিলাম, দিয়ে ভেজে নেবো ভালো করে। টমেটোকে ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা ভাবটা না থাকে টমেটোতে। আর এরপরে
তারপরে আমি এখন দিয়ে দেবো একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি হলুদ দিয়েছিলাম সেদ্ধর সময়, তো আমাকে একটু অল্প পরিমাণে দিতে হবে। আর দেবো লঙ্কা গুঁড়ো। আর দেখো আমি এর মাঝখানে একটু আমি চিনি দানাও দিয়ে দিলাম, যেহেতু মানে একটু জলসা ভাবটা যাতে কেটে যায়, স্বাদ আসে ব্যালেন্সের জন্য, তাই এমনিতে দিলাম। তবে আমি তখন লবণ দিয়েছিলাম পরিমাণ মতো লবণ। আর এই দেখো মশলাটা কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে, তাই আমি এখন দিয়ে দিচ্ছি ওই সবজিটা। এবারে দেখো ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখো এই যে মশলাটা বেটেছিলাম তার যে জল রয়েছে এই বাটির এক বাটি, ওই জলটা আমি এখন দিয়ে দিচ্ছি। যেহেতু সেদ্ধ আছে সবজি, তো সেখানে আর বেশি জল লাগবে না। এইটার করে একটু বাটিটা কম দিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। সবার শেষে বড়িটা আমি দেবো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা নামিয়ে না ধনেপাতা দিতে পারো। আমার কাছে নেই বলে তাই আমি স্কিপ করলাম। তোমাদের কাছে এই ধনেপাতা থাকে তবে অবশ্যই তোমরা ধনেপাতাটা এর সঙ্গে দিয়ে দিবে, টেস্টটা দেখবে আরও একটু বেড়ে যাবে। আর এই দেখো সবার শেষে আমি এখন বড়িগুলো দিয়ে দিচ্ছি। বড়িগুলো দিয়েই এখন আমি নামিয়ে দেবো। রান্না কমপ্লিট হয়ে গেল। তোমরা অবশ্যই বাড়িতে বন্ধুরা এই রেসিপিটা ট্রাই করে দেখো, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে। দারুণ টেস্ট হয়, খেতে খুব সুন্দর লাগে। ফেলে দেওয়া সবজি যেগুলো আমরা ফেলে দিই, এটা আমরা খাই না। তো তোমরা যারা জানো না তারা আজকে অবশ্যই আমার এই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা অবশ্যই করে দেখো, তোমাদেরও খুব ভালো লাগবে। আর আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে যে কেমন হয়েছে। ঠিক আছে বন্ধুরা, রান্না বান্না করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, দেখা হচ্ছে। ফ্রেন্ডস, গুড ইভিনিং। আর দেখো আমরা দুপুরে খাওয়া দাওয়া করার পরে শুয়ে পড়েছিলাম, কারণ মেয়েকে ঘুম পাড়াতে গিয়ে আমিও শুয়েছিলাম। ভাবলাম যে একটু রেস্ট নেবো, তবে রেস্ট কি নেবো, আমিও ঘুমিয়ে পড়েছিলাম তার সঙ্গে। তো দুপুরে ঘুমাবো না এত ভাবি যে দুপুরে ঘুমানো নাকি খারাপ। তো কোনোভাবে আমি ঘুমটাকে বন্ধ করতে পারছি না, তবে চেষ্টা করছি যাতে আমি আর দুপুরে কম ঘুমাই। তো এখন দেখো ইভিনিং বললাম না কি বলবো আমি বুঝেই পাচ্ছি না, এখন 8:30 বেজে গেছে। চলো আমি এখন রাত্রিতে যে সব খাবার হবে সেটা বানিয়ে নিয়েছি। আর সেবেলা তো মানে আমি মাছ দিয়ে ফুলকপি আলুতে ঝোল করবো বলে ফুলকপি কেটেছিলাম, আলুও কেটেছিলাম। তো আমার বর দেখলাম ভোলা মাছ নিয়ে চলে এসেছিলো, তাই ভোলা মাছ আমি ভাবলাম তো ঝাল করি, আর ওগুলো ডাল করতে হলো। তো আমি সেই ফুলকপি আর আলু রেখে দিয়েছিলাম। এবেলা কি করেছি, ফুলকপি আলু ভেজেছি আর পায়েস করেছি আর রুটি। এটা হচ্ছে রাত্রে আজকে খাওয়া হবে। চলো তোমাদের দেখাই। এই যে দেখো এখানে রুটি করে রেখেছি, রুটি আছে আর এখানে পায়েস করেছি। দেখো এই যে পায়েস, আর আর এখানে দেখো ফুলকপি আলু ভাজা। এটাই হবে রাত্রে খাওয়া। নিচে শুয়ে এলি কেন? ওঠ, এ মা দে, ওটা পর বাবা, ওটা পর। ঠিক আছে বন্ধুরা, আমার এখানে ব্লগটা আমি শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটা লাইক করো, আর কমেন্ট অবশ্যই করবে, আর সাবস্ক্রাইব করবে। আর হ্যাঁ, ফুলকপি ডাঁটার যে তরকারিটা করেছি অবশ্যই তোমরা বাড়িতে করে দেখো। আমি যেভাবে করেছি ওভাবে করে দেখো, খেতে খুব টেস্ট হয়, দারুণ হয়েছিল খেতে। আর তোমরা অবশ্যই বাড়িতে করো, তারপরে কমেন্ট করে জানাবে। আর ঠিক আছে বন্ধুরা, আবার যদি মানে নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তার মধ্যে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই, গুড নাইট। গুড নাইট বল।